সকালের ব্রেকফাস্টে বা বিকেলের টিফিনে এরকম মশালা ব্রেড খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। প্রথমে ব্রেডগুলোর সাইডগুলো কেটে নাও, তারপরে ছোট সাইজ করে কেটে ফেলো। এবার কড়াইয়ে তেল দিয়ে বাটার অ্যাড করো, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দাও। পেঁয়াজ হালকা ভাজা হলে ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে ভেজে নাও। এবার ম্যাগি মশলা, অল্প সয়া সস, অল্প টমেটো সস দিয়ে 5 থেকে 6 মিনিট নাড়াচাড়া করো। তারপর আবার অল্প জল দিয়ে 5 মিনিট নাড়াচাড়া করো। এবার স্বাদ মতো নুন, পাউরুটির স্লাইসগুলো অ্যাড করো। তারপর নাড়াচাড়া করো 4 থেকে 5 মিনিট। এবার ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে ফেলো। ধনেপাতার বদলে তোমরা পেঁয়াজ পাতাও দিতে পারো। খুব ইজি, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, ভালোই লাগবে। বাচ্চাদের স্কুল টিফিনে বা অফিস টিফিনে এই ব্রেড রেসিপিটা বানাতেই পারো। টাটা।